চিকেন রেজালাও বলে। এটা পরোটা, রুটি, পোলাও, ফ্রাইড রাইসের সাথেও ভালো লাগে এটা খেতে। এটার জন্য দরকার হচ্ছে চিকেন। চিকেনের মধ্যে আমি নুন, দই নিয়ে রেখে দিয়েছি চিকেনের সঙ্গে। আর লাগছে হচ্ছে এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা রয়েছে, এটাকে একদম মিহি পেস্ট করে নেবো মিক্সিতে। আর এটার জন্য রয়েছে আমি পেঁয়াজ কুচি নিয়েছি। এই পেঁয়াজের কিছুটা আমি মিক্সিতে এই আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টের মধ্যে দেব, আর কিছুটা আমি ভাজাতে নেব কষানোর সময়। আর এটা হচ্ছে কাজু বাটা, এই কাজুটাকে পেস্ট করে নিতে হবে, তার জন্য আমি কাজুটাকে গরম জলে আমি ভিজিয়ে রেখে দিয়েছি কাজুটাকে। আর এবার আমি এর মধ্যে চিকেন ম্যারিনেশনের জন্য এর মধ্যে আমি একটুখানি গোলমরিচ নিয়ে নিলাম, গোলমরিচ দিলাম। চিকেনের এটা এর মধ্যে রয়েছে চিকেন, দই, গোলমরিচ, নুন, এটা দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। মিক্স করে নিয়ে এটাকে ম্যারিনেশনের জন্য 20 থেকে 25 মিনিট আমি রেখে দেবো। এটাকে মিক্স করে নেবো, খুব ভালো করে মিক্স করে নেবো এটাকে, চিকেনটাকে খুব ভালো করে মিক্স করে নিয়ে আমি 20 থেকে 25 মিনিট ম্যারিনেশন করব। এই চিকেনটা আবার বলছি, এই চিকেনের মধ্যে নিয়েছি আমি দই, চিকেন, নুন দিয়েছি আর গোলমরিচ, শুধু এইটুকুন দিয়ে আমি এটাকে ম্যারিনেশন করব। আর এটার মধ্যে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ এই রান্নাতে শুকনো লঙ্কা গুঁড়ো পড়বে না। শুকনো লঙ্কার গুঁড়ো দিলে পরে এটার কালার চেঞ্জ হয়ে যাবে, সেই জন্য শুকনো লঙ্কা পড়বে না। I know we're falling down occasionally, yeah, just going down. Every bit of you and me, we will turn around. Negativity somehow will rise again. We'll hold the wings. Then you will find a way out of the dark. In a way, come away, keeping your head above water. Fight without a fight.